আমাদের যার যার গুনাহ থেকে আমরা আল্লাহ তাআলার নিকট তওবা করব, কারণ সবাই তো গুনাহগার, কি বলেন ঠিক না? আদমের প্রত্যেকটি সন্তানই গুনাহগার, আর গুনাহগারদের মধ্যে উত্তম হলো যারা তওবা করে। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে তওবা করতে হবে, আমরা তওবা করব। আর বয়ান করানো হবে, তওবা বয়ান দুটো একসাথে করানো হবে। পর্দা দাঁড়ায় বাড়ি ঘরে মাইকের আওয়াজ হতে যাচ্ছে, মহিলারা বাড়ি ঘর থেকে তওবা বয়ানকে নিয়ত করে সকলে আমার সাথে